মায়ের স্নেহ হারালো ওই 2 বছরের শিশু। জ্ঞানের আলো ফুটেনে তার, আসছিল সে মায়ের পিছু পিছু। নলকূপের এই খাদে পড়লো, সে বুঝে নাই এত কিছু। পিছন ফিরে মা যখন দেখে, কোথায় গেল আমার শিশু, কোথায় গেলে ওরে মানিক, দেখি না তো কিছু। ওমা ওমা করে ডাকে, পড়লো কানে টাস, আমার কলিজা অনেক নিচে, হাই বিধাতা একই সর্বনাশ। আকাশ ভেঙে পড়লো মাথায়, ছুটে গেল গ্রামবাসী। একজন মায়ে জানে পুত্র শোক, তুমি বুঝবে কি? আমরা মানুষ নই ভালা, সামাজিকতায় পশু। আমাদের অবহেলার জন্য মারা গেল 2 বছরের এই শিশু। অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনা হলে সবাই পরে যে হায় হায়। সন্তান হারা মা বাপদের কে নিবে এখন দায়? হ্যাঁ বলেন, কে নিবে তার দায়?